তো তো আমরা চুড়াইবাড়ির পরে ধরছি আমরা। তো গাড়ি চেক করতে করতে আমরা মানে পুরো আপনার উপরের ইয়েতে সিটের উপরে বাঙ্কার ওগুলাতে ব্যাগগুলো চেক করতে করতে বহুত ভিড় আছে, চেক করতে করতে পারলাম মানে পুরা ভারী এবং কোনো মানুষ নেই। জিজ্ঞেস করলাম কেউ নেই। নদিয়া এখানে কতগুলো আছে? আমরা 2 ব্যাগ পাইছি, এখন 200 বনা হয়তো 200 পাইলাম।